হ্যাঁ হ্যাঁ এটা বেক রসগোল্লা। হ্যাঁ হ্যাঁ বেক। হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে গণেশ পুজোর পরের দিন, আজকে হচ্ছে রবিবার, আর আমরা যাচ্ছি বাড়ি। তো তার আগে একটু ছাদে এসেছি, একটু ঘুরে দেখতে। অনেক দিন এই ছাদটাতে আসিনি। ওই যে যেখানে দেখিয়েছিলাম যে ছোটোখাটো যেখানে অনুষ্ঠান হয় তার লাগোয়া যে ছাদটা, সেখানেই আছি। তো দেখছি আকাশ তো একদম পরিষ্কার। তো আর এই যে জায়গাটা দেখছি, এখানে বসে বসে আমি বিয়ের আগে রিলস বানাতাম। তো ওটাই আর কি, এটা ওটা ঘুরে দেখছি। আর এখানে মা বানিয়েছে হচ্ছে আজকে আলু পোস্ত, চিকেনের ঝোল আর শুক্তো বানিয়েছিল। মায়ের হাতের শুক্তোটা কি বলবো। আর আদি যে সবজি খেতে ভালোবাসে না, শুক্তো ফুক্তো অত পছন্দ করে না, সে 3-4 বার শুক্তোটা নিয়ে খেয়েছে, মানে এত ভালো বানায় মা। আর এখানে এই আগের দিনের অনেকটা ফ্রাইড রাইস বেঁচে গেছিলো, তো এই চিকেনটা একটু গায়ে মাখা হয়েছিল লাস্টের দিকে, তো সেটা দিয়েই আর কি খাওয়া হয়েছে। আর চলো এদিকে টিনটিনকে টাটা বলে দিই, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। নিজে নিজে হাওয়া করবে। টাটা টাটা টিনটিন, টাটা টাটা। সরা দইটা সরা। আর বাড়ি যাওয়ার আগে আর একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, ও রাত দুপুরে উঠে মিষ্টি খায়। তো এখানে আমি বাড়ি চলে এসেছি। এখানে আমি আজকে লাঞ্চে বানিয়ে নিচ্ছি হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে কষা বানাচ্ছি, আর একটু পোলাও বানাচ্ছি, হোয়াইট পোলাও বানাচ্ছি, আর একটু পায়েস বানিয়েছিলাম। এখানে গরম দুধও বসিয়ে দিয়েছি পাশে পায়েসটা বানানোর জন্য। পায়েসটা হয়েও গেছে, নামিয়ে নিই, লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই। আর এখন বাজে সন্ধে 6টা মতো। নিচে গণেশ ঠাকুরের ভোগ দিচ্ছিল, গনুর ভোগ দিচ্ছিল। তো আদিকে বললাম যা নিয়ে আয়, তো ও নিয়ে এসছে আমার জন্য একটু। আর এখানে দেখো জানলা দিয়ে দেখাচ্ছি, এখানে দেখে আর শুনে বুঝেই গেছো কিসের জন্য। বিচার সব সময় চাওয়া হচ্ছে আর হবে, যতক্ষণ না সঠিক বিচারটা পাচ্ছি। আর এখন আমরা একটু বেরোচ্ছি, দুজনেরই একটু চিকেন রোল খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য আমরা পার্ক স্ট্রিটে যাচ্ছি। ও বলছিল কুসুম রোল যে সেন্টারটা আছে সেখান থেকে খাবো, বাট আমি বললাম চল আগে গিয়ে দেখি, আরও তো রোল সেন্টার আছে ওখানে, তো যে কোনো একটা জায়গা থেকে খাবো যেটা মনে হয়। আমরা চলে এসেছি হট কাঠি রোল সেন্টার। হ্যাঁ, কেমন, এর আগে ট্রাই করেছি সেখানে? বলবি কুসুম ভালো না এটা ভালো, কুসুম ভালো না এটা ভালো বলবি, দুটোই সেম। আদি বলছে কী রে, কী ব্যাপার তোর, আজকে থেকে বললি স্ট্রিক্ট ডায়েট করবি আর এই তোর ডায়েট হচ্ছে। আমি ওকে বললাম যে কালকে থেকে প্রমিস করছি। তো হ্যাঁ, কালকে থেকেই আমি একদম ডায়েটে করবো। বাবা কী দরকার সামনে থেকে। তো আমাদের রোল খাওয়া শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। এখানে গান পান হয়। এখানে তুই আর ছোটো মামা এসেছিলিস? এইখানে ছোটো মামা তুই এসেছিলিস? অনেকবার এসছি। পুরোনো স্মৃতি কি মনে পড়ে যাচ্ছে?
অনেকদিন পরে জায়গাটা রাখে এটা পাওয়ার হোটেল হ্যাঁ এই দুটো একই পাশাপাশি দেখ। এটা হচ্ছে থান্ডারবার্ড এক্স ও, এটারই আপগ্রেডেড ভার্সন আছে এটা ঠান্ডা এটা গরম তাই তো? এটা থান্ডারবার্ড এক্স আমরা এসেছিলাম কুসুম রোল সেন্টারে, বাট আমরা খেয়েছি হচ্ছে হট কাঠি রোল, যে সেন্টারটা আছে সেখানে। কারণ আদি এর আগে অনেকবার কুসুম থেকে খেয়েছে, তো আমি বললাম এখান থেকে আজকে ট্রাই কর। খেলাম, ভালো, ঠিকঠাকই লাগলো, খারাপ না, ভালোই লাগলো। এখানে আমাদের একবার অফিসের প্রোগ্রাম প্রোগ্রাম হয়েছিল? আর এখন বাজে রাত 11টা। আমার বাড়িতে এসে ডিনারটা রেডি হয়ে গেছে, এবার আমরা ডিনারটা করে নেব। তার আগে স্যালাড বানাচ্ছি, তো তার জন্য দুটো লঙ্কা নিয়ে নিলাম। স্যালাডে লঙ্কা না দিলে ভালো লাগে না। তো চলো এদিকে ডিনারে কি কি আছে দেখে নিই। তো এদিকে আছে হচ্ছে চিকেন কষা, আর এই দিকে রয়েছে পরাঠা। এটা রুটির পরোটা, সেজন্য ওরকম লাগছে। আমি এখন পুরোটাই ময়দা অ্যাভয়েড করি। কখনো কিছু খেতে ইচ্ছা করলো, যেরকম আজকে রোল খেলাম, খেয়ে নিলাম, আলাদা কথা, কিন্তু বাড়িতে কোনো কিছু পরোটা বা অন্য কিছু বানালে আমি আটা ছাড়া বানাই না। আর যেহেতু বাইরে রোল খেলাম, তো আমি ভাবলাম যে ডিনারটা আজকে এইরকম করে নিই, তো কালকে থেকে আবার শুরু হবে আমার রুটিন। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সকলকে ভালো রাখো। সবাইকে টাটা, গুড নাইট। I need you to hear and don't show and